তো ভিউয়ার্স আপনারা কেমন আছেন গাইজ? কল স্ক্রিনকে অ্যাট্রাকটিভ করতে হলে দরকার সুন্দর সুন্দর থিমের, এবং এর সাথে যদি 3D রিংটোন হয় তাহলে তো কোনো কথাই নেই। সো আজ আমি আপনাদের এমনও কিছু থিম অ্যান্ড রিংটোন সম্পর্কে কথা বলবো যেগুলো আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে অ্যান্ড আপনার ফোনের কল স্ক্রিন আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। সো জানার জন্য সাথেই থাকুন, আমি আছি আপনাদের সাথে রাজীব, আপনারা দেখছেন মাল্টিটেক চ্যানেল। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ইউটিউবের লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য মাল্টিটেক চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। ঠিক আমার মতো করে কল স্ক্রিনে সুন্দর সুন্দর থিম সেট করতে চাইলে আপনাদের একটি অ্যাপের সাহায্য নিতে হবে, অর্থাৎ একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য প্লে স্টোরকে ওপেন করে Caller.Live লিখে সার্চ করলে আপনার সামনে অ্যাপটি চলে আসবে। সো এই অ্যাপটিকে ডাউনলোড করবেন, অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর ওপেন করবেন, এরপর দিতে হবে পারমিশন। সো আপনি ঠিকভাবে পারমিশনগুলোকে অ্যালাউ করবেন, নইলে অ্যাপটি ঠিকভাবে কাজ করবে না। সো জাস্ট ফটাফট পারমিশন দিয়ে নিন, এরপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনি দেখবেন রয়েছে একাধিক থিম যেগুলো আপনি চাইলেই সিঙ্গেল ক্লিকে সেট করতে পারবেন আপনার ফোনের কল স্ক্রিনে। সো এখানে দেখছেন সুন্দর সুন্দর থিম রয়েছে অ্যান্ড বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, একটু পরেই দেখাচ্ছি। বাট মনে করুন আপনি হয়তো কোনো একটি থিমকে সেট করতে চাইছেন, জাস্ট সেখানে ক্লিক করুন, যেমনটা এখানে ওপেন হচ্ছে। এখন এখানে দেখছেন রয়েছে অ্যাপ্লাই একটি অপশন। সো আপনি অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করবেন অ্যান্ড দেখবেন যে দুটো অপশন চলে আসবে। আপনি যদি প্রত্যেকটি ইনকামিং কলে সেট করতে চান তাহলে ফর অল ইনকামিং কলসে ক্লিক করবেন অ্যান্ড দেখবেন যে এটি সেট হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে টেস্ট কলে ক্লিক করে দেখতে পারেন যে যখন কল আসবে ঠিক তখন কেমন দেখতে লাগবে। সো ঠিক এভাবে আপনি সেট করতে পারেন। আর এখানে দেখছেন যে উপরের দিকে রয়েছে বিভিন্ন ক্যাটাগরি, যেমন সুইট, নেচার, অ্যাবস্ট্রাক্ট বা টেক, আরও অন্যান্য রয়েছে। সো আপনি যেখানে যেতে চান জাস্ট ক্লিক করুন, সেই ধরনের দেখবেন যে থিমগুলো চলে আসবে আপনার সামনে এবং আপনি সেগুলোকে সহজেই সেট করতে পারবেন। একইভাবে আপনি যদি ফেস ভিডিওকে সেট করতে চান এখানে মোরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে একাধিক ফেস ভিডিও রয়েছে যেগুলো আপনি চাইলেই কল স্ক্রিনে সেট করতে পারবেন। সো এখানে ফটাফট দেখে নিন কোনটা আপনার ভালো লাগছে। যেটা ভালো লাগছে জাস্ট ক্লিক করুন, আগের মতোই অ্যাপ্লাই ক্লিক করুন, এরপর ফর অল ইনকামিং কল বা আপনি এটিকে স্পেসিফিক কন্ট্যাক্টের জন্য করতে পারেন, অর্থাৎ নির্দিষ্ট একটি কন্ট্যাক্ট নাম্বারে সেট করতে পারেন। সো ঠিক এভাবে আপনাকে মূলত সেট করতে হবে কল স্ক্রিনে বিভিন্ন ধরনের থিম। এখন আপনি যদি নিজের ভিডিওকে সেট করতে চান সেটাও পারবেন। এখানে দেখছেন রয়েছে ক্যামেরার আইকন, এখানে ক্লিক করলে তিনটা অপশান পাবেন। আপনি সরাসরি ভিডিও রেকর্ড করে সেটাকে সেট করতে পারেন বা গ্যালারি থেকে কোনো একটি ভিডিও নিয়ে এসে সেটাকে সেট করতে পারবেন। ইভেন আপনি চাইলে আপনার ফটোকেও কল স্ক্রিনে সেট করতে পারবেন, যেমনটা আমি ভিডিও সেট করেছি। দেখছেন আমার এই ভিডিওটা সেট করেছিলাম, আপনারা হয়তো আগেই দেখেছেন। অ্যান্ড এখানে দেখছেন আমি ম্যাজিক টাইপের ভিডিও বানিয়েছি, যেটা বানাতে মাত্র 10 সেকেন্ড লাগে। আমি ভাবছি এই নিয়ে ভিডিও বানাবো। সো আপনারা কমেন্ট করে বলুন এই ধরনের ভিডিও বানাবো কি না, কারণ এটি ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে, খুব সহজে এই ধরনের ভিডিও বানাতে পারবেন। সো যাই হোক, এখন আমরা কথা বলবো রিংটোন সম্পর্কে। দেখুন, রিংটোনের জন্য ফার্স্ট আমি সাজেস্ট করব 3D রিংটোন। আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন 3D রিংটোন, প্রচুর রিংটোন পাবেন। আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। অ্যাপ ডাউনলোড করে ওপেন করলে আপনার সামনে দেখবেন একাধিক রিংটোন চলে আসবে যেগুলো সবই 3D। অ্যান্ড আপনি এখন জাস্ট প্লে করে দেখুন কোনটা ভালো লাগছে। যেটা ভালো লাগছে সেট করার জন্য 3 ডটে ক্লিক করুন। এখানে রয়েছে দেখছেন কল, আপনি যদি কলের জন্য সেট করতে চান কলে ক্লিক করুন। যদি এটিকে নোটিফিকেশান টোন হিসেবে বা অ্যালার্ম টোন হিসেবে সেট করতে চান তো এখানে অপশান রয়েছে, আপনি সেট করতে পারবেন। খুবই ইজি প্রসেস। একই সাথে আরও একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো যার নাম হচ্ছে টপ 50 রিংটোনস। সো এটিও একটি অ্যামেজিং অ্যাপ্লিকেশন। এখানেও বিভিন্ন ধরনের রিংটোন রয়েছে যার মধ্যে কোনো না কোনো একটি আপনাদের ভালো লাগবে। এরও ইজি ইন্টারফেস, এখানে দেখছেন রিংটোনগুলো শো করছে অ্যান্ড আপনি জাস্ট এক এক করে প্লে করবেন, যেটাই ভালো লাগবে জাস্ট আপনি সেটিকে সেট করবেন। যেমন আমার এখানে রিংটোন 3 খুবই ভালো লেগেছে। সো এটা আমি সেট করতে চাইলে যেটা করবো, এখানে যে আইকনটি রয়েছে দেখছেন মিউজিকের আইকন, সো জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে সেট করতে হবে আপনি এটি রিংটোন হিসাবে নাকি অ্যালার্ম টোন বা নোটিফিকেশান টোন হিসাবে সেট করতে চান। সো এখানে সেটা যে রিংটোনে ক্লিক করব, দেন দিতে হবে পারমিশন। সো আপনি ঠিকভাবে পারমিশনটা দেবেন। এরপর আরও একবার আপনারা সেটা যা রিংটোনে ক্লিক করবেন, তাহলে দেখবেন যেটি রিংটোন হিসাবে সেট হয়ে যায়।
তবে একটি কথা বলবো, আপনি যদি কলার লাইভ এই অ্যাপটি ব্যবহার করেন তাহলে এই রিংটোন অ্যাপগুলো ব্যবহার করার দরকার নেই, কারণ সেখানে থিমের সাথে সাথে রিংটোনও আপনারা পেয়ে যাবেন। বাট আপনি যদি ওই অ্যাপটি ব্যবহার না করেন, শুধুমাত্র রিংটোন সেট করতে চান, তাহলে এই দুটো অ্যাপের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।